আমাদের পুরনো যে ফ্রিজটা ছিল সেই ফ্রিজটাকে বিক্রি করে দেওয়া হলো। এবারে নতুন আরেকটা আসবে, সেটা দেখাবো কীরকম কি আসছে, দেখতে থাকো। ফ্রিজটা এসে গেছে ট্রিপল ডোর। এবারে সমস্যা হচ্ছে গেট দিয়ে উঠবে কিনা, এই নিয়ে চিন্তা হচ্ছে। এইটুখানি দেখো এত বড়, পরে যদি ওঠানো হয় তারপরে দেখানো হবে। কঠিন ব্যাপার, খানিকটা তুললো, খুলে খুলে তোলা হচ্ছে। মেন সিঁড়িটা ছোটো আমাদের, চারজনে মিলে যোগ দিয়েছে। দরকারটা যে কি হয়ে গেছে। তুলতে হবে, এত দামি জিনিসটা আস্তে আস্তে বলছি, ওরা সুন্দর হবে। অলমোস্ট তোলা হয়ে গেছে, পরের দিকে সেটিং হয়ে যাবে। দেখুন আলমারির মতো ফ্রিজ কিনেছে বনি, এবার বনিকেই খুলতে হলো। আবার এগুলোকে খোলার পরে আবার সেটিং হচ্ছে। চওড়ায় 2.5 ফুট, প্রস্থে না গভীরতায় 2.5 ফুট, প্রস্থে 2 ফুট 8 ইঞ্চি। সিঁড়িটা দেখা, এখান থেকে ওঠা হলো। এই যে কি টাফ, কারণ আমাদের এই সিঁড়ি কাজটা অনেকটাই ছোট জায়গা, মাত্র 2.5 ফুট ওই জায়গাটা। আর এটা 3.5 ফুট। তো যা কাজই হচ্ছে বনিকে হেল্প করতেই হচ্ছে। এত বড় 3 ডোর রেফ্রিজারেটর, এরপরে আবার ইনস্টলেশন করতে আসবে ওরা। এখন ফ্রিজ ছাড়াই আমরা রয়েছি কিছুদিন, খুব কষ্টেই আছি। আর কি হবে, ঠিক আছে, ইনস্টলেশন হয়ে তারপরে দেখাবো। আর এই যে এই প্রসেসগুলো পরে দেখানো হবে। ওরা 4 জন এসেছিল, আর এগুলো খুলে টুলে দেওয়াগুলো বনি করলো। এটার কি নাম, কি বলতে হবে সব পরে বলবো সেটিং করে। আপাতত মনে হচ্ছে যেন একটা আলমারি। কোম্পানির ফ্রিজটার নামটা কোথায় লেখা আছে? পেটিতে লেখা। হ্যাঁ, এই তো স্যামসাং রেফ্রিজারেটর। আমি পেছনটা দেখাচ্ছি কেন, বনিয়া তখন কী কাজ করছিল সেটা দেখাই। এটা পুরো খোলা ছিল এই দরজাটা। বনি টুকটাক কাজ জানে বলে খানিকটা হেল্প করছে, নাহলে নিচে রেখে দিয়ে যাচ্ছিল ওরা। এত ভারীটা তো তোলা সম্ভব না। জিমির এখন দেখা চাই, কারণ জিমিকে তো আটকে রাখা হয়েছিল, এখন ছেড়ে দেওয়া হয়েছে। জিমি এখন পর্যবেক্ষণ করছে যে কী জিনিস এসেছে, কি হবে এটায়, বুঝতেই পারছে না তো। তুমি কিছু করেছিলে কাজ, না পর্যবেক্ষণ করেছিলে? আমার ছেলেই সব কিছু করে, আমি কি সব ছেলে। ও টুকিটাকি জানে বলেই তো করতে যাচ্ছে, না জানলে তো পারতো না। না জানলে ওইভাবে হয়তো না বাইরেই ফেলে রেখে দিত।
আর রান্না বান্নাও আজকে বেশি কিছু হবে না, এত সব কাজের মাধ্যমে। আর আমারও শরীরটা ভালো নেই। ডাল, আলু সেদ্ধ, ভাত, ডিম অমলেট হবে। এই যে হাইটটা কতটা, আমি তো 5'1", মানে আমার পরেও আছে, মানে কত 5'6" নাকি এটা, 5'6". আমি হাত পেয়ে যাচ্ছি, এই যে হাতটা উঁচু করে দিতে হবে। যাক, শখের জিনিস কিনছে। এটার একটাই কারণ এটা কেনার, এই পেছনটা কি বলছিলি দেখাতে পারবো? এই যে প্লেন, পুরোটা প্লেন থাকে, এখানে কোনো এই যে পুরোটা প্লেন আছে বলেই এটা কেনা। আর গাইড সেট তো আছেই। ইলেকট্রনিক্স জিনিস সবসময় দেখতে হবে যে কতটা কারেন্ট কম করে, সেই সব জিনিসগুলোকে চুজ করতে হবে। দেখা সৌন্দর্য না, দেখা সৌন্দর্যের সাথে সাথে এটাকেও দেখা উচিত। এই যে একটা পাল্লা অলরেডি সেটিং হয়ে গেছে, তলাটা হয়ে গেছে। তলাটা এতটা অবধি এনে ছেড়ে দিলে অটোমেটিক চলে যাবে। এই এতটা আর একটু দিতে হবে। সব থেকে বড় কথা কি, এটা তো তোলাই যাচ্ছিল না, তাই এই দরজার পাল্লা এগুলো খুলে সেটিং করা, তারপর উপরে এনে সেটিং করা, না হলে এটা নিচেই পড়ে থাকতো। এই যে কিছু কিছু মুহূর্তে এটা লেগে যাবে, দেখবি কিছু কিছু মুহূর্তে, যেটা বলতে যাচ্ছিলাম, যে ভয় না পেয়ে উপস্থিত বুদ্ধি দিয়ে কাজটা হাসিল করলে মনে হয় ভালো। এর জন্য নিজের ছেলেকে থ্যাংক ইউ বলছি না, ও এগুলো একটুখানি করেই, ও ভয় পায়নি। ও ভাবলো যে এটা যদি পাল্লা খুলে করা যায় তাহলে তো এটা বেটার হবে, আবার পাল্লাগুলো লাগিয়ে দেওয়া যাবে, তাছাড়া তো আর কোনো ওয়ে নেই। এরকমভাবে তোমাদেরও যদি কেউ জানে তো এইভাবে করেই কাজগুলো পসিবল করো। আর একটা পাল্লা বাকি রয়েছে, অলরেডি করা হয়ে গেছে। ওর এই কাজগুলো করছে আধ ঘন্টা ধরে, ও একা একা করছে, তো কেউ তো আমরা হেল্প করতে পারবো না, একা একা করছে। এরপরে ও স্নান করবে, ওর অফিসের কাজেও বসতে হবে। এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিস? ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে, 4 জন এসেছিল তো। এমনিতে কিছু দেওয়াটা ঠিক না, এতটা কষ্ট করে ওরা তুলে তুলে দিল, সামান্য কিছু দিয়ে দিল। একদম এই উপরটা আর কি করে এখানে তারগুলো জয়েন করতে হবে। এই পাল্লার উপরেও তার আছে। এটা ওই ফ্রেঞ্চ ডোর ফ্রিজ বলে স্যামসাংয়ের, যেহেতু দুটো পাল্লা আর একটা ড্রয়ার আছে। পাল্লা আর একটা জল পড়তো, ডিফ্রস্ট করলে জল বেরোতো। এটা এই রকম কনভার্টেবল ফ্রিজ বা ইনভার্টার ফ্রিজে আর ডিফ্রস্টের ব্যাপার নেই, ডিফ্রস্ট ফ্রি এগুলো। এই এটা স্পেসিফিকেশনস। এটা আমাদের 2 বছর ওয়ারেন্টি এখনো ছিল, কিন্তু এখন মানে জল পড়ে নিচের পোর্শনটা আর এটার জল পড়ে গেছে। এই যা সিস্টেম সব এইখানটায় থাকবে। আলো পাচ্ছে না, আলো দিয়ে দেখাতে। এই যে এটাই হচ্ছে টাচ স্ক্রিন সিস্টেম, এইখানেই দেখা যাবে, এগুলো কোনো বাটন নেই, টাচ। এটা দরজা খোলা থাকলে আবার সাউন্ড বাজবে, অ্যালার্ম বাজার সিস্টেম আছে, সব দেখতে হবে ধীরে ধীরে।